আমি চৈতালি ভট্টাচার্য। আমি আমার একটি রচনা আমার রবীন্দ্রনাথ পাঠ করে শোনাচ্ছি। সেই কবে জল পড়ে পাতা নড়ের দিন থেকে তোমার সাথে আমার পরিচয়। তারপর কুমোরপাড়া গরুর গাড়ির মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে শিশু ভোলানাথকে সঙ্গে নিয়ে কখন যেন পৌঁছে গিয়েছিলাম কৈশোরে। আমার সাথে সখ্যতা হয়েছিল অমলের। তার জানলার ধারে বসে বাইরের পৃথিবীটাকে মুঠোয় আনা আমাকে খুব নাড়া দিত। আর সেই দইওয়ালার মধুর ডাক, দই দই ভালো দই, কোন সুদূরের অরূপ বাণী আমার কাছে বয়ে নিয়ে আসতো কে জানে। মিনির মতো কতদিন জোব্বা পড়া পরদেশি কাবুলিওয়ালাকে দেখে, ও কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা তোমার ঝুলিতে কি আছে বলতে গিয়ে থমকে গেছি। ঘর ছাড়া ভবঘুরে অতিথির তারাপদ মন ছুঁয়ে গেছে ভীষণভাবে। তার গ্রাম ছাড়া, মাটির কোল ছাড়া, শহরের দমবন্ধ পরিবেশে নিঃশেষ হওয়া সেই ছোট্ট ছেলেটা ফটিক আমার বুকে বড় দাগা দিয়ে গেছে। অচৈতন্য অবস্থায় তার জল মাপা, এ বাও মেলে না, এ বাও মেলে না, চোখে জল ধরে রাখা আমার অসম্ভব হয়ে দাঁড়াতো। যৌবনের দ্বারে পৌঁছে আবার নতুন রূপে তোমাকে আবিষ্কার করলাম। হয়ে উঠলে তুমি আমার জীবন দেবতা। মানসী, চিত্রা, সোনার তরী, গীতাঞ্জলির মুঠো মুঠো রত্নের ভিড়ে আমি হারিয়ে যেতে লাগলাম। আবার কখনো অতি সাধারণ সামান্য নারী হয়েও সদর্বে ঘোষণা করলাম, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। নারীর গৌরব মহিমা পরাধীনতার বেদনাকে ছুঁড়ে ফেলে দিয়ে সেই কালে স্বাধীনতার বাণী ছড়িয়েছিল হৈমন্তী, দামিনী, চারুলতা, বিমলা আর বাঁশিওয়ালার সেই অখ্যাত অবজ্ঞাত মেয়েটা। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নতুন নাম। বাংলার প্রকৃতির রূপ যেন নতুনভাবে অনুভব করলাম তার রচনায়। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীরে স্নিগ্ধ শিবের জীবন জুড়ালে তুমি। অবারিত পাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শোনে বীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ। মন যখন হয়েছে বিক্ষত, সঙ্গীরা হয়েছে যখন হাত ছাড়া, দেয়নি কেউ সাড়া, তুমি দিয়েছ সান্ত্বনা। বলেছ যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মন আবার ভরে গেছে আনন্দে, তাই জীবন উৎফুল্ল হয়ে গেয়ে উঠেছে, আনন্দ ধারা বহেছে ভুবনে, আনন্দ ধারা বহেছে ভুবনে। ভালোবাসতে ইচ্ছে করেছে পৃথিবীকে, পৃথিবীর পথ, মানুষজনকে, জনপথকে। ভালোবাসি ভালোবাসি ঈশ্বরে কাছে দূরে বাজায় বাঁশি ভালোবাসি। আবার দেশ কাল উত্তীর্ণ মহৎ উদার দেখেছি গোড়ার মধ্যে। ঘরে বাইরে নিখিল এসো সেই গোড়ামি মুক্ত দেশপ্রেমের উজ্জ্বল প্রকাশের এক মহৎ আলোকবিন্দু। এছাড়া রূপক সাংকেতিক নাটকে ও প্রবন্ধেও দেখেছি তোমার অসীম ভাবনার অতলান্ত প্রকাশ।
সাহিত্যের প্রতিটি ক্ষেত্রেই রেখেছ তোমার বর্ণময়, রূপময়, শুভময়, নান্দনিক উজ্জ্বলতা। তাই কোন চরণের মাঝখানে তোমায় প্রণাম জানাবো ভেবে পাই না। তুমি আদি কবে, কবে গুরু তুমি হে, মন্ত্র তোমার মন্দ্রিত সব ভুবনে, প্রথম আদি তব শক্তি, আজি চরম জল জ্যোতি তোমার হে, গগনে গগনে প্রথম আদি তব। ভরেছ আমার জীবনের ডালি অমূল্য রতন ভরে, করেছ আমায় অশেষ ঋণী এই জীবন ভরে। প্রণাম তোমায় শতকোটি নাথ, ধন্য আমি আমার রবীন্দ্রনাথ। নমস্কার।